এই কবুতরগুলো হচ্ছে কিছুদিন আগে আপনারা একটা ভিডিও দেখেছেন, যে ভিডিওর মধ্যে আমি বাচ্চাগুলো দেখিয়েছিলাম রক্তাক্ত হয়ে গিয়েছিল এবং অন্য কবুতর তাদের ঘরে ঢুকে তাদেরকে কিন্তু মানে আছড়ে দিয়েছিল, রক্তাক্ত ওরা হয়ে গেছিল, মানে একদম মরে যাওয়ার অবস্থা। কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ওরা কিন্তু এখন ভালো আছে, সুস্থ আছে এবং খুবই সুন্দর হয়েছে কবুতরগুলো আলহামদুলিল্লাহ। এই যে ওর মা আবার নতুন ডিম নিয়ে বসেছে, যদিও যে দেখা যাচ্ছে না। হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখা গেছে। তো আবার নতুন ডিম নিয়ে বসেছে। তো তো আপনারা একটা জিনিস মনে রাখবেন, কবুতর যখন মোটামুটি 1 মাস 1.5 মাস হয়ে যাবে তখন কিন্তু আবার পাতিল দিয়ে দেবেন, ওরা যদি চায় আবার ডিম পাড়তে পারবে।